আমি জগাই যাইছি বাইরে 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 তো জগাই তো ডাক্তার কথা দিই আমার পাও দিতে পারবে বাড়িটা গেলে তো না আমার শরীরে কাবু দরকার নেই আমার দেহ না আরে আমার দরকার এর আমি বাড়ি করতে না তো বললো যা পরে এই বোতল দে এই টাকা জানাই না বোতল দে হ্যাঁ বোতল দে বসে না এটা করে নিতে না বাইরে বাইরে में चले